হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের মধ্যে অনেক দিনকার জমে থাকা ময়লা কিভাবে পরিষ্কার করবেন এবং ফ্রিজকে দুর্গন্ধমুক্ত কিভাবে রাখবেন। এখানে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন সেটা অনেক বছর পুরানো। গত 1 মাস ফ্রিজটা পরিষ্কার করা হয়নি যাতে আপনাদের কাছে ফলাফলটা পরিষ্কার হয়। তো দেখতে পাচ্ছেন ফ্রিজের মধ্যে অনেক দাগ পড়ে গেছে, অনেক ময়লাও জমে গেছে। প্রত্যেক সপ্তাহে কিন্তু ফ্রিজ পরিষ্কার করা উচিত। আমি ফ্রিজটি অপরিষ্কার রেখেছিলাম শুধুমাত্র ভিডিওটি করার জন্য, যাতে আপনাদের কাছে রেজাল্টটা ক্লিয়ার আসে। প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে পুরো ফ্রিজটাকে মুছে নেবেন। তারপর ফ্রিজে যে অংশগুলি খোলা যায় সেগুলোকে খুলে রেখে দেবেন। বরফটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম জল। খুব বেশি গরম জল এখানে আমি দিইনি। বরফগুলি তোলার জন্য কোনো রকম বল প্রয়োগ করবেন না বা কোনোভাবে খুঁচিয়ে সেটাকে তোলানোর চেষ্টা করবেন না, এতে ফ্রিজটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই ফ্রিজ পরিষ্কার করার অন্তত 2 ঘন্টা আগে ফ্রিজটি অফ করে রাখবেন, তাতে বরফগুলি খুব সহজেই ছেড়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বরফগুলো খুব সুন্দরভাবে উঠে এসছে। তো এভাবে হালকা হাতে বরফগুলো ছাড়িয়ে নেবেন। এদিকে আমি ফ্রিজের প্রতিটা অংশ যেগুলি খোলা যায় সেগুলি খুলে নিয়ে ডিশওয়াশ লিকুইড দিয়ে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেলে এগুলিকে ফ্যানের নিচে রেখে শুকোতে দিলাম, বা কোনো শুকনো কাপড় দিয়ে মুছে নিতেও পারেন। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা 1 চামচ মতো। একটা পাতি লেবু কেটে তার রসটা আমি এর সঙ্গে মিক্স করে নেব। তারপর ওই লেবুর খোসাটাকে এভাবে উল্টে নিয়ে ফ্রিজের পুরো ভিতরের অংশটা এটাকে দিয়ে হালকাভাবে ঘষে নেব। এবার হালকাভাবে রগড়ে নেওয়ার পর এটাকে আমি 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেবো। এরকম করলে কি হয়, ফ্রিজের যে দুর্গন্ধটা সেটা থাকে না, ফ্রিজ থেকে একটা ফ্রেশ গন্ধ পাওয়া যায়। এবার আমি একটা জায়গার মধ্যে জল নিলাম, জলে সামান্য একটু পরিমাণ ডিশওয়াশ লিকুইডগুলি দিয়ে মাখিয়ে নিলাম। এরপর আমি একটা বাসন মাজার জাল নিয়ে সেই সমস্ত জায়গাগুলি হালকা হাতে ঘষে নেব যেগুলির মধ্যে দাগ ধরে আছে। বেশি জোর এখানে আমি ঘষাঘষি করব না, তাহলে ফ্রিজের মধ্যে দাগ ধরে যাবে। এরপর আমি একটা জলের বোতল নিয়ে খুব অল্প অল্প করে জল ঢেলে পুরো ফ্রিজটাকে ধুয়ে নিলাম।
এরপর একটা নরম কাপড় দিয়ে পুরো ফ্রিজের জলটা মুছে নেবেন। তারপর একটা শুকনো কাপড় দিয়ে পুরো ফ্রিজটাকে আবারও একবার মুছে নেবেন। এরপর ফ্রিজের যে অংশগুলি খোলা ছিল এক এক করে লাগিয়ে নেবেন। তো সমস্ত কাজ আমার কমপ্লিট। এই হচ্ছে ফাইনাল লুক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফ্রিজটি পরিষ্কার হয়ে গেছে, সমস্ত দাগ উঠে গেছে। তো এভাবেই স্টেপ বাই স্টেপ আপনারাও আপনাদের ফ্রিজ পরিষ্কার করে ফেলুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পরিবারের সকলের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।